আজকে শেয়ার করব গরুর মাংসের কালা ভুনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার চ্যানেল মিনাস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই রান্নার জন্য 1000 গ্রাম গরুর মাংস এরকম ছোটো ছোটো পিস করে রেডি করে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুনের পেস্ট, 1.5 টেবিল চামচ আদার পেস্ট, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1/2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1/2 টেবিল চামচ জিরের গুঁড়ো, লবণ স্বাদ মতো, 1 কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ পেঁয়াজের বেরেস্তা, 1 কাপ সরিষার তেল। এই পরিমাণ আস্ত গরম মশলা ও তেজপাতা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এভাবে করে ম্যারিনেট যত ভালো হবে রান্না তত মজা হবে। দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, আবারও মেখে নিচ্ছি। হয়ে গিয়েছে। এখন 20 মিনিটস রেস্টে রেখে দিব। 20 মিনিটস পর কড়াইটা চুলায় দিয়ে দিলাম। চুলা অন করে দিয়েছি, মাঝে মাঝে নেড়ে দিব। এ সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকবে। এ রান্নায় কোনো রকম পানি ইউজ করব না, গ্যাসের ফ্লেম কমিয়ে রাখবো এবং ঢেকে রান্না করব। এতে করে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে নিলাম। এখন বাগার দিব। ফ্রাই প্যানে তেল দিলাম 4 টেবিল চামচ, লাল মরিচ দিলাম 4 পিস, দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা কুচি, দিয়ে দিলাম 3টা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 3টা আস্ত কাঁচামরিচ, দিয়ে দিলাম সামান্য লবণ। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। হয়ে গিয়েছে। মাংসের মধ্যে দিয়ে দিলাম গরুর মাংসের এই কালা ভুনা রুটি, পরোটা, পোলাও, গরম ভাতে ভীষণ ভালো খেতে। হয়ে গেল আজকের কালা ভুনা রান্না। এখন একটা সার্ভিং প্লেটে দিয়ে দিলাম। এভাবে করে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এরকম সহজ রেসিপি যদি ভালো লাগে পেজ ফলো করে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার রান্নার সকল নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।